বন্ধুরা বিথিস কিচেনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নাসরিন হুদা বিথি। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম মুচমুচে পেঁয়াজুর রেসিপি নিয়ে। এখন রোজার সময় পেঁয়াজু তো সবার ঘরে ঘরে হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে মুচমুচে হয় না। আমি বন্ধুরা দেখাবো মুচমুচে কীভাবে হয় সেটাই করা এবং সহজভাবে করা। আমি নানান রকমের বাজারে ডাল আছে, খেসারির ডাল বলে পেঁয়াজুর জন্য, খেসারির ডাল ভালো, এই ডাল ভালো, পাঁচমিশালি ডাল ভালো। তো আমি আসলে সবসময় পেঁয়াজু বানানোর জন্য মুসুরের ডালটাই ব্যবহার করি। এখানে আমি মুসুরির ডাল নিয়েছি পরিমাণ মতো। এটা আমার আসলে আজকে লোক সংখ্যা কম, সেজন্য আমি অল্প পরিমাণে বানাবো। চলুন আপনাদেরকে দেখে কিভাবে অল্প রেসিপি দিয়ে চটজলদি পেঁয়াজু বানানো হয়। তো পেঁয়াজুটা আমি এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। তারপর মুসুরির ডালটা তাড়াতাড়ি ভিজে যায়, তো সকাল থেকে ভিজানো লাগে না। খেসারির ডালটা যেমন অনেক আগে ভিজিয়ে রাখতে, বা অন্য ডালগুলো, মুসুরির ডাল 1 ঘন্টা আধা ঘন্টা ভিজালেই হয়। তো আমি এখানে ভিজিয়ে বেটে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। সব আমি পরিমাণ মতো দিচ্ছি। পেঁয়াজ কুচি দিব এখানে, পেঁয়াজও একটু পেঁয়াজ কুচি দিলে ভালো লাগে, দিয়ে দিলাম। তারপরে আমি দিব বেসন 2 টেবিল চামচ। আমি একটু চেলে দিব, তা না হলে বেসনটা খেতে ভালো লাগবে না। বেসনটা দিলে একটু মুচমুচে হয়, একটু বেকিং পাউডার দিলে পেঁয়াজটা ফুলবে। আর বেসন তো ঘরেই থাকে রোজার দিনে বেগুনি বানানোর জন্য, বিভিন্ন চপ করার জন্য। এই যে আমি চেলে নিলাম, কেন আপনাদেরকে দেখে, চাললে এইসব ময়লাগুলো বের হয়ে যায়, সেই জন্য আমি চেলে নিলাম। এবারে সামান্য পরিমাণে লবণ দিব, 4 চামচের 1 চামচ বেকিং পাউডার দিব। এবার আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজুটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি পেঁয়াজুটা একটু পাতলা পাতলা করে করছি, যেহেতু ঘরে খাবো। আপনারা চাইলে একটু বড় করতে পারেন। আমি একটু পাতলা করে দিচ্ছি, পাতলা করে দিলে একটু মচমচে হয়। এক পাশ আমার হয়ে গেছে। বারবার উল্টাতে যাবেন না, বারবার উল্টাতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা নতুন রাঁধুনি তাদেরকে বলছি, আর যারা পাকা রাঁধুনি তাদের তো কথা বলাই বার, কারণ তারা তো আসলে সব রকমের করে এক্সপার্ট। আর খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। খুব সুন্দর একটা বাদামি হয়েছে। এই পাশটা আর এই পাশ করতে হবে না। এবার আরেক পাশে এরকম ব্রাউন হয়ে গেলে আমি তুলে ফেলবো। অনেকে পেঁয়াজও বানায়, ডাল বেটে পেঁয়াজ মরিচ সব কিছু উপকরণ থাকে, কিন্তু কেন যেন মচমচে হয় না। তো আমি আসলে বারবার করে ট্রাই করে দেখলাম যে আমি আসলে কোথাও কখনো রান্না শিখিনি, নিজে নিজেই সব রান্না করি। আপনারাও আমার মতন ট্রাই করবেন, নিজে নিজে রান্না করবেন, দেখবেন যে খুব ভালো রান্না করতে পারছেন, খুব ভালো করে বানাতে পারছেন। তো আমারও প্রথম আসলে মচমচে হতো না কোনো কিছু। তো আমি আসলে বিভিন্ন রকমভাবে করে এটা সেটা মিলিয়ে দেখার চেষ্টা করলাম যে কী করলে মচমচে হবে, কী করলে মজাদার হবে। তো আমি ঠিক সেভাবে করার চেষ্টা করেছি, যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর ব্রাউন হয়েছে। এখন আমি তুলে ফেলছি একটা একটা করে। আমরা তো দোকানের পেঁয়াজও খেতে পারলে খুবই মজা মনে করি যে খুবই ভালো, কিন্তু অনেক সময় স্বাস্থ্যকর হয় না, পানিটা কেমন ব্যবহার করে। তো সেই কারণে বাসায় করবেন। সবার আগে মনে করবেন, যাই খান না কেন স্বাস্থ্যের কথা সবার আগে মনে করবেন। যে আমি সবসময় তেল ব্যবহার করি সানফ্লাওয়ার অয়েল। সানফ্লাওয়ার অয়েলটা স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, আপনারাও ট্রাই করবেন। তেল অল্প পরিমাণে খাবেন, কিন্তু একটু ভালো তেল খেলে স্বাস্থ্যের জন্য ভালো। বন্ধুরা, হয়ে গেল আমার মুসুর ডাল দিয়ে মুচমুচে পেঁয়াজু ভাজা।
বন্ধুরা, আপনাদের যদি আমার এই আজকের রেসিপিটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।